হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোভিড-19 ও ড্রাই কাফ। কোভিড পজিটিভে সর্দি, জ্বর, পেট ব্যথা, খাবার খাওয়ার ইচ্ছা না থাকা, মাথা ব্যথা ইত্যাদি অন্যান্য সমস্যাগুলোর পাশাপাশি যে সিমটমটি আমাদের সবথেকে বেশি কষ্ট দিচ্ছে সেটি কিন্তু অবশ্যই কাশি। সব ক্ষেত্রে কিন্তু কাশির সাথে সর্দি বা কাফ এগুলো থাকছে না। কাশিটা হচ্ছে খুসখুসে কাশি, ড্রাই কাফ মানে শুকনো কাশি। আর সেটাই কিন্তু সব থেকে বেশি কষ্ট দিচ্ছে। সেটা আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার কিন্তু শুরুতে যখন জ্বর ছিল সেই সময় কোনো রকম কাশি ছিল না। আফটার 9 to 10 days আস্তে আস্তে করে আমার খুসখুসে গলার কাছটা খুসখুস করতে শুরু করলো। অল্প অল্প করে সেটা বাড়তে শুরু করলো কয়েকদিনে। তো আমার মনে হলো যে এই সমস্যাটা কিন্তু আমার একার সমস্যা নয়। এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ কিন্তু এই সমস্যাটা ফেস করছেন কম বেশি। তো সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা বানানো। আমার মনে হয়েছে যে আমি কিভাবে ওভারকাম করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের কিছু উপকার আসতে পারে। সমস্যা হচ্ছে গলার কাছে একটা খুসখুস করতে থাকে, কোনো রকম কফ বেরোয় না, গলাটা মনে হয় কি আস্তে আস্তে ছিঁড়ে যাবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, সারাদিন হয়তো অতটা কাশি হচ্ছে না, যখন হাঁটাচলা করা হচ্ছে বা কোনো কাজ করা হচ্ছে তখন হয়তো অতটা কাশি নেই। কিন্তু যেই শোয়া হচ্ছে বালিশে মাথা দিয়ে রাত্রিরে, তখনই কাশি শুরু হচ্ছে। মার্কেটে বেশ কিছু ভালো কাপ সিরাপ পাওয়া যায়, সেগুলো অবশ্যই খাওয়া যেতে পারে। তার পাশাপাশি যদি দেখা যায় যে রাতে কোনোভাবেই ঘুমানো যাচ্ছে না, কাশির জন্যে শোয়াই যাচ্ছে না, উঠে বসে থাকতে হচ্ছে রাতে, বা গলার খুসখুস যখন শুরু হচ্ছে ওটা কোনোভাবে স্টপ হতে চাইছে না, একটা খুসখুস খুসখুস করতেই থাকছে গলার এখানটাতে, সেক্ষেত্রে কিন্তু ভিক্স বা হানিটাস, যেটা আমি ট্রাই করেছিলাম সেটা হানিটাসটা কিন্তু ভীষণ ভালো, মানে সফট, ওটা খাওয়া যেতে পারে। একটু চুষতে থাকলে তখন কিছুক্ষণের জন্য ওটা ফার্স্ট রিলিফ দিয়ে দেয়। তবে হ্যাঁ, হানিটাস বা ভিক্স এই জাতীয় কোনো লজেন্স বা কিছু যদি ঘরে না থাকে, সেক্ষেত্রে আরেকটি ভালো উপায় হচ্ছে আদা কুচি, তার সাথে একটু নুন দিয়ে, একটু নুনটা একটু বেশি পরিমাণে হবে, দিয়ে খেতে হবে। সেটা কিন্তু আমি বলতে পারি যে ভীষণভাবে ইনস্ট্যান্ট রিলিফের জন্য এটাও খুব ভালো। তার মানে এই নয় যে কাশিটা সেরে যাচ্ছে। তো কাশি সারানোর জন্য এগুলোর পাশাপাশি আয়ুর্বেদিক ফর্মুলা, ঘরোয়া কিছু হোম রেমেডিস, যেটা আমি ট্রাই করেছি অবশ্যই, এবং আমি সবসময় হোম রেমেডিতে বিশ্বাসী। ওষুধ বা মেডিসিন সবসময় কম খেয়ে যদি ঘরোয়া কিছু ট্রাই করা যায়, সেটা আমাদের হেলথের জন্য খুব ভালো। কারণ অ্যালোপ্যাথি ওষুধ বা মেডিসিন তো অবশ্যই নিতে হবে, সিরিয়াস কন্ডিশনে আমাদের অবশ্যই মেডিসিন নিতে হবে, কিন্তু এগুলোর কিছু সাইড এফেক্টস থেকে যায়। সেক্ষেত্রে কাফ বা এগুলোর জন্য ঘরোয়া রেমেডিস ভীষণ ভালো। আমি যেটা করেছি সেটা হচ্ছে কাঁচা হলুদ। যারা গ্রামে থাকেন তারা খুব সহজেই পেয়ে যাবেন, আর এখানেও মার্কেটে কিন্তু পাওয়া যায় কাঁচা হলুদ। তো কাঁচা হলুদটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। 1 গ্লাস যদি জল হয়, তাহলে সেই হিসাবে হাফ চামচ কাঁচা হলুদের পেস্ট ওটার মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে একটুখানি নুন দিয়ে গরম গরম গার্গিল করতে হবে। গরম মানে প্রচণ্ড গরম নয়, যতটা গরম আপনি নিতে পারবেন ততটা গরম। এটা অন্তত দিনে 3 বার আমি করেছি, এটা অন্তত দিনে 3 বার করতে হবে। পাশাপাশি আমি যেটা করেছি সেটা হচ্ছে হাফ কাপ গরম জলে 1 চামচ বিটাডিন দিয়ে, সেটা দিয়েও আমি 3 বার করে গার্গলিং করতাম। মানে বিটাডিন 3 বার, আর হলুদ, কাঁচা হলুদ, গরম জল, নুন, ওটা দিয়ে 3 বার, 6বার অন্তত গার্গলিং করতাম। মানে প্রচণ্ড কাশি ছিল। সেই সাথে রাত্রিরেই বেশি হতো শুতে গেলে। তো সেক্ষেত্রে একটু বালিশটাকে, মাথার নিচে বালিশটাকে একটু উঁচু করে, মানে একটা জায়গায় দুটো বালিশ দিয়ে একটু উঁচু করে শোয়া যায়। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ঘাড়ে বা কোমরে ব্যথা না হয়ে যায় সেরকমভাবে। তাহলেও কিন্তু কাশিটা সাময়িক একটু রিলিফ হতে পারে, রাতের ঘুমটার জন্য বলছি এটা। আরেকটা হচ্ছে কাঢ়া।
আয়ুর্বেদিক যে ফর্মুলা আমাদের ঋষিমুনিরা দিয়ে গেছেন, আমি কিন্তু আমার পুরো কোভিড জার্নিতে মেডিসিন খুব কম নিয়েছি, তার পাশাপাশি আমি কিন্তু কাড়া ইত্যাদি এগুলো ব্যবহার করেছি এবং আমি সত্যি ভীষণ ভীষণ উপকার পেয়েছি। সেই কাড়াটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আমি দিনে অন্তত 2 থেকে 3 বার খাওয়ার চেষ্টা করতাম, খেতাম ইনফ্যাক্ট। তো সেটা মানে ধন্বন্তরীর মতন কাজ দিয়েছে আমাকে। এই ছিল ড্রাই কাফ থেকে আমরা কিভাবে নিজেদেরকে মুক্ত করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন। বাই বাই।